আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ওয়েলকাম করছি স্বর্ণাস ডেইলি লাইফ ব্লগে। আজ আপনাদেরকে ইফতার প্ল্যাটারটা বাসায় কীভাবে খুব সহজে তৈরি করতে পারেন সেটাই করে দেখাচ্ছি। এখন এইভাবে যদি আপনারা বাসায় ইফতার প্ল্যাটার তৈরি করেন তাহলে দেখা যাবে 500-600 করে একটা প্ল্যাটার খেতে বাহিরে চলে যেতে হবে না, ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে ইফতার প্ল্যাটার তৈরি করে ফেলতে পারবেন। এখানে আমি ফ্রাইড রাইসের জন্য গাজর গ্রেট করে নিয়েছি, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিচ্ছি, আর সাথে আছে ক্যাপসিকাম, এটা একটু লম্বা করে কেটে নিয়েছি। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। প্যানটা গরম হওয়ার পর এর মধ্যে আপনারা চেষ্টা করবেন বাটার দেওয়ার। যেহেতু আমি হুট করে রান্না করেছি, বাসায় বাটার ছিল না, সেজন্য আমি নর্মাল যে সয়াবিন তেল সেটা দিয়েছি। বাটারটা দিলে স্মেলটা খুব সুন্দর আসে। তো তেলটা হালকা গরম হয়ে আসলে রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। রসুন কুচিগুলো তেমন ব্রাউন করার দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। তো এর মধ্যে ক্যাপসিকাম যে লম্বা করে কেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর খেয়াল রাখবেন ফ্রাইড রাইসের ভেজিটেবলগুলো ম্যাক্সিমাম টাইমেই হাফ কুক থাকে, এটা পুরোপুরি কুক হয় না, করা হয় না। কারণ অথেন্টিক ফ্রাইড রাইসের ফ্লেভার পাওয়ার জন্য আপনাকে অবশ্যই ভেজিটেবলগুলোকে হালকা একটু কুক করে নিলেই হয়। আর এই ভেজিটেবলগুলো খুব তাড়াতাড়িও কুক হয়ে যায়। তো এটাকে আমি একটু ভেজে নিয়েছি 3 থেকে 4 মিনিটের মতো। যখন একটু জুসিনেস চলে এসেছে, একটু পানি ছেড়ে দিচ্ছিল, ঠিক এ পর্যায়ে আমি এটাকে এক সাইড করে রেখে ডিম দিয়ে দিয়েছি 3টার মতো। তো ডিমগুলোকে ভালো করে নেড়ে আমি ক্রাম্বিং করে নিচ্ছি। তো ডিমগুলোকে সাইড করে এভাবে ঝুড়ি ঝুড়ি করে নিলে ডিমগুলোও সফট থাকে, ভেজিটেবলের জুসিনেসটাও ডিমের মধ্যে চলে আসে আর সুন্দর একটা ফ্লেভার আসে। অনেকে আলাদা করে ডিমটাকে এভাবে ভেঙে নেয়, তো সেটা করলে দেখা যায় এগগুলো খুব বেশি ড্রাই হয়ে যায়, ভেজিটেবলটাও একটু ড্রাই হয়ে যায়। তো এটা করার পর আমি এর মধ্যে ফ্রাইড রাইসের যে রাইসটা, পোলার চালটা, সেটা আগের রাতেই সিদ্ধ করে পানি ঝরিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেটা দিলে বেশি ভালো হয়, রাইসটা খুব ঝরঝরে হয়। আর রাইসটা আমি 90% কুক করে নিয়েছিলাম। আর এর মধ্যে আমি একটু ফিশ সস 2 টেবিল চামচের মতো আর সয়া সস 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো লবণ দিচ্ছি। লবণটা আপনারা টেস্ট বুঝে দিবেন, কারণ ফিশ সস আর সয়া সসে প্রচুর পরিমাণে সল্ট থাকে, তো সেভাবে বুঝে দেবেন। আর এই পর্যায়ে আমি 2 টেবিল চামচ চিনিও অ্যাড করে দিয়েছি এর মধ্যে। এতে করে অথেন্টিক যে ফ্রাইড রাইসের ফ্লেভারটা সেটা পাওয়া যায়। খুব সুন্দর, দেখেন কি ঝরঝরে ফ্রাইড রাইস হয়ে গেছে। তো এরপরে আমি চিকেন তান্দুরি করেছি। তো চিকেন তান্দুরির যে ম্যারিনেশন, সেটাতে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনে বাটা আর শানের তান্দুরি মশলাটা অ্যাড করেছি, আর কিছু লবণ দিয়েছি, আর কিছুই দেইনি। আপনারা এভাবে ম্যারিনেট করে আধা ঘন্টা বা পারলে ওভারনাইট রেখে দেন এটাকে এভাবে ফ্রাইয়ে দিয়ে দিবেন। অয়েল দিয়ে একটু গরম হলে যেই চিকেনটা সেটা দিয়ে সাথে যে গ্রেভিটা আছে সেটাতে আমি হালকা একটু পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এতে করে চিকেনটা খুব বেশি জুসি হয়, সফট হয়, আর ভেতর থেকেও কুক হয়, আর ফ্লেভারগুলো ভেতরে খুব সুন্দর করে চলে যায়। তো এইভাবে যতক্ষণ না পানিটা শুকিয়ে আসছে আর চিকেনটা পোড়া পোড়া একটা ভাব আসছে, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কুক করব। আর ঢেকে দিলে যেটা হয়, চিকেনের ভেতরটা খুবই সফট হয়, খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই ঢেকে দেওয়ার। তো এইভাবে তান্দুরি করে এর মধ্যে আপনারা যদি একটা সস আছে, যেটার রেসিপি আমার পেজে আছে, তো সেটাতে আপনারা দেখে সসটা বানিয়ে এর উপরে যদি দিয়ে দেন, এর টেস্ট অনেক বেড়ে যায়। তো এটা ফ্রাইড চিকেনের রেসিপি। ফ্রাইড চিকেনের জন্য আপনারা ময়দা নিয়ে নিতে পারেন অথবা আটা নিলেও প্রবলেম নেই। এর মধ্যে আমি ধনে গুঁড়ো, জিরা গুঁড়া আর মরিচের গুঁড়ো, সামান্য একটু মরিচের গুঁড়া, লবণ আর বেকিং পাউডার আর কর্নফ্লাওয়ার অ্যাড করে নিয়েছি। তো এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি আটার সাথে।
তো এটা হচ্ছে মিশিয়ে এর মধ্যে আমি আরেকটা পাত্রে হচ্ছে ডিম ফাটিয়ে এভাবে ম্যাশ করে নিচ্ছি। তো ডিমটা হচ্ছে হালকা একটু লবণ আর একটু লেবু দিতে পারেন যদি ডিমের কাঁচা গন্ধটা আপনারা পছন্দ না করে থাকেন, আর এমনিতেও রাখতে পারেন, কোনো প্রবলেম নেই এতে। আর চিকেনগুলোকে আমি হচ্ছে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ওভারনাইট। তো এভাবে হচ্ছে আপনারা চেষ্টা করবেন যখন এটাকে ডিপিং করবেন বা কোটিং করার কাজ করছেন তখন 2 হাত ভালো করে ধুয়ে 2 হাত ইউজ করার, কারণ বা হাতে আপনারা এভাবে কোটিংয়ের আটার পারটা কাজ করলে আর আরেক হাতে হচ্ছে ডিমে হাত দিলে দেখা যাবে কোটিংটা খুব সুন্দর হয়, আটাটা ওয়েস্টেজও হয় না আর দানা দানা পাকিয়েও যায় না। তো সেটাকে আমি কোটিং করে হচ্ছে অয়েলটাকে একটু গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে আমি 4 মিনিটের মতো একেবারে মিডিয়াম হিটে ফ্রাই করে নেব। ফ্রাই করে নেওয়ার পরে এটাকে আমি উঠিয়ে আবার একটু ফ্রাই করব। আর আপনারা যদি চান যে না আমি এই টাইমিংটা এভাবে 4 মিনিট ভেজে উঠিয়ে আবার 4 মিনিট ভাজার 8 মিনিটের প্রসেসটা করতে চাই না, নর্মালভাবেই করতে চাই, তাহলে আপনারা এটার কালারটা যতক্ষণ না পর্যন্ত ব্রাউন হয়ে আসে ততক্ষণ পর্যন্ত একেবারে লো ফ্লেমে ভাজতে থাকবেন। আর আমি যেটা 4 মিনিট করে 8 মিনিটের প্রসিডিওরটা বললাম সেটাতে আপনারা চুলার আঁচটাকে একেবারে মিডিয়ামে রাখতে হবে। তো এভাবে হচ্ছে আমি ভেজে নিয়েছি। এভাবে যদি আপনারা কর্নফ্লাওয়ার আর বেকিং সোডাটা ইউজ করেন দেখা যায় চিকেন ফ্রাইটা এত বেশি ক্রিস্পি হয় আর আপনারা লং টাইম পর্যন্ত এটার ক্রিস্পিনেসটাও থাকে। যেহেতু ইফতারের আমরা আগে এভাবে ফ্রাইগুলো প্রিপেয়ার করি আর ইফতারের টাইমটাও একটু দেরিতে করা হয়, তাই অবশ্যই বেকিং পাউডার এবং কর্নফ্লাওয়ারটা অ্যাড করার চেষ্টা করবেন। তো আনাবিয়া হচ্ছে এমন একজন মানুষ যে কিছুই খেতে চায় না, তো মাশাআল্লাহ পাখিটা খেয়ে খুব খুশি হয়েছে, তার খুবই ভালো লেগেছে। সে আমাকে উম্মা দিচ্ছে যে থ্যাংক ইউ মমি, অনেক মজা হয়েছে। তো দেখেন কত সহজে কি অল্প সময়ে ঘরে থাকা নর্মাল ইনগ্রেডিয়েন্টস দিয়েই আপনারা এভাবে ইফতারের প্ল্যাটার তৈরি করে ফেলতে পারবেন। এতে করে দেখা যায় আপনারা তৃপ্তি করে অনেক বেশি খেতেও পারছেন আর বাহিরে 500-600 টাকা দিয়ে আপনাদের আর ইফতারের প্ল্যাটার খেতে হচ্ছে না। তো ধন্যবাদ সবাইকে, সবাই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।